আমাদের কাছে পেয়ে যাবেন আকর্ষণীয় একটা রুম হিটার, যেটা হবে উইনস্টার কোম্পানির, মাত্র 800 ওয়াটের। এটার ভিতরে দুইটা লাইট দেওয়া আছে, একটা হবে 400 ওয়াট করে, দুইটা 800 ওয়াটের। লাইটের সামনে একটা সিরামিকের কয়েল দেওয়া আছে। আপনার এটা যখন লাইটে আলো দিবে, ওই সিরামিকের কয়েলটা গরম হবে, আলোর মাধ্যমে আপনার রুমটা গরম হয়ে যাবে। আমরা যদি লাইটটা অন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দুইটা লাইট দেওয়া আছে, আমি প্রথমে একটা অন করব। একটা লাইট জ্বলছে মাত্র 400 ওয়াট। এটা হবে সম্পূর্ণ 800 ওয়াটের। আমি যদি দুইটা লাইট অন করে দিই তাহলে 800 ওয়াট হয়ে গেল। NS1208 এটার মডেল নাম্বার। এই রুম হিটারটা আপনি যখন বাসায় চালাবেন, যদি একটু হাত লেগে এটা পড়ে যায়, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা কিন্তু অনেক তাপ দিচ্ছে, সূর্য যেরকম তাপ দেয় এটা কিন্তু সেই রকম ভাবে তাপ দিয়ে আপনার রুমটাকে গরম করে দিবে। হালকা একটু লাড়া খেলে কিন্তু এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, কারণ এখানে অটোমেটিক সুইচ দেওয়া আছে। এই সুইচটা যদি আমরা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা থাকার কারণে এটার মাধ্যমে কোনো রিস্ক নাই, আপনি নো রিস্কে এটা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যত সময় এটা বসে থাকবে চলবে, নাড়া খেলে এটা অফ হয়ে যাবে, তাহলে আর কোনো টেনশন করতে হবে না। রুম হিটার আপনি যে কোনো একটা রুমে চালাতে পারবেন। রুমের স্কোয়ার ফিট যদি 200 হয় তাও কোনো সমস্যা নাই। বিশেষ করে এটা যারা নবজাতক বাচ্চা আছে এবং বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য এটা বিশেষ প্রয়োজন। আমরা যারা ইয়ং আছি তারা শীতকে একটু সহ্য করতে পারি, কিন্তু মুরব্বীরা বা বাচ্চারা কিন্তু সেটা সহ্য করতে পারে না। আপনি এই হিটারটি আপনার টিনের ঘরেও চালাতে পারবেন, আপনার বিল্ডিং ঘরেও চালাতে পারবেন, মাটির ঘরেও চালাতে পারবেন, শুধু ইলেকট্রিক লাইন হলে হবে। বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ মাত্র 800 ওয়াট। 800 ওয়াটকে আপনি যদি সারা দিন চালান, মাস চালান, সারা মাসে 150 টাকার মতো বিল আসতে পারে, এর বেশি কোনোদিনই আসবে না। তবে কথা হলো, আপনি যদি চান আমার হিট একটু কম প্রয়োজন, আপনি একটা লাইট অফ করে দিলেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে দুইটা একসাথেও চালাতে পারবেন আর একটা একটা করেও চালাতে পারবেন। যারা এই আকর্ষণীয় হিটারটি আমাদের থেকে নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে নিতে পারেন। আরো অনেক অপশন রয়েছে আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আপনার মেসেজ অপশন রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে, তারপরে আমাদের ফেসবুক পেজ আছে, পেজ থেকেও আপনারা অর্ডার করে প্রোডাক্টটি নিতে পারেন।